প্রণাম। অন্যতম বিশিষ্ট চিত্রশিল্পী চিত্রনিভা চৌধুরীর ১১১তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ তার জন্মদিনে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমরা অভিভূত। তিনি নারীদের স্বনির্ভরতার পথ যেমন দেখিয়েছিলেন, সেই সঙ্গে আজীবন আত্মচর্চা বিমুখ এবং নিরহংকারী চিত্রনিভা দেবী শিল্প সাধনায় নিজেকে সংযুক্ত রেখেছিলেন। তিনি ছিলেন সেই সময়কার কলা ভবনের প্রথম অধ্যাপিকা, মহিলা অধ্যাপিকা। তিনি শান্তিনিকেতনে নন্দলাল বসুর কাছে যেমন চিত্রশিল্প শিখেছিলেন, সেই সঙ্গে দীনেন্দ্রনাথ ঠাকুরের কাছে গান শিখেছিলেন। সর্বোপরি তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পরম স্নেহধন্যা। রবীন্দ্রনাথের প্রতিটা গানে, কবিতায় একটা চিত্রকল্প ফুটে ওঠে। আমরা আজ এই কবিতাগুলা যে সেই চিত্ররূপকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। চিত্রনিভা দেবীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ কথামালার নিবেদন নমি নমি চরণে। আমরা যারা এই কবিতা আলেখ্যতে অংশগ্রহণ করছি, সন্দীপ দত্ত, মুনমুন চক্রবর্তী, শঙ্খমিত্রা সাহা এবং সৌমিতা রায়চৌধুরী। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় মুনমুন চক্রবর্তী, সংকলন ও বিন্যাসে সৌমিতা রায়চৌধুরী। শুরু হচ্ছে কথামালার আজকের নিবেদন কবিতা আলেখ্য নমি নমি চরণে। আজি প্রভাতে রবির কর, কেমনে বসিল প্রাণের পদ, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ লুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূতল, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল শরীর, গরজি উঠিছে দারুণ রসে। হেথায় কোথায় পাগলির প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত পর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঘাত কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনী মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাসে পড়ে তুমি আরো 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 করো তার, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। রবীন্দ্রনাথের শাস্ত্র কবিতাটিতে পুরাতন সময়ে শিক্ষা ব্যবস্থা ও চতুরাশ্রম প্রথা
আমাদের কাছে ধরা দেয়। যৌবনের প্রতি তীব্র উচ্ছ্বাস ও কঠিন নিয়ম নীতির বিরোধিতা, সুনিপুণ ছন্দের সাবলীলতা ও বাস্তব চিত্রকল্পটি আমাদের মনকে আন্দোলিত করে তোলে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবন এতেই ভালো চলে। বনে এত বকুল ফুল ফোটে, কি মরে কোকিল পাখি, লতা পাতার অন্তরালে বড় সরস ঢাকা ঢাকি। চাপানের সাথে চাঁদের আলো, এ সৃষ্টিকে কেবল মিছে। এ সব যারা বোঝেন তারা পঞ্চাশতের অনেক নিচে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবন এতেই ভালো চলে। ঘরের মধ্যে বকাবকি, নানান মুখে নানা কথা, হাজার লোকে নজর পাড়ে, একটুকু নাই বিরলতা। সময় অল্প ফুরায় তাও অরসিকের আনাগোনায়। ঘন্টা ধরে থাকেন তিনি সৎপ্রসঙ্গ আলোচনায়। হতভাগ্য নবীন যুবক কাছেই থাকে বলির খোঁজে। ঘরের মধ্যে মুক্তি যে নেই, এই কথা সে বিশেষ বোঝে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী মনুশাস্ত্র সূত্রে নিয়ে নতুন বিধি করব জারি। বুড়ো থাকুন ঘরের কোণে, পয়সা করি করুন জমা। দেখুন বসে বিষয়পত্র, চালান মামলা মোকদ্দমা। ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে। রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রত কঠিন ব্রতে। পঞ্চাশোর্ধ্বে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে। আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে। পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে? হায় ও সেই চোখের দেখা, কানের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে? হায় ও সেই চোখের দেখা, কানের কথা সে কি ভোলা যায়? আয় একটি বার, আয় রে সখা, গানের মাঝে আয় মোরা সুখের দুঃখে কথা বলবো। জোড়াবে তাই মোরা বইয়ের বেলা ফুল তুলেছি, তুলেছি ওলায়। বাজিয়ে বাঁশি গান গেয়েছি ফুলের তলায়। হায় মাঝে হলো ছাড়া ছাড়ি, গেলে কে কোথায় আমার দেখার যদি হলো সখা, গানের মাঝে পুরানো সেই দিনের কথা ভুলবে কি রে? হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে সকল দেহ লুটিয়ে পড়ুক তোমার এ সংসারে। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে সকল দেহ লুটিয়ে পড়ুক তোমার এ সংসারে। একটি নমস্কারে প্রভু,
একটি নমস্কারে, একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে সকল দেহ লুটিয়ে পড়ুক তোমার এ সংসারে। একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে। সাধু সাধু।